টপলু আজকে অনেক দিন পরে ছাদে এসেছে, অনেক দিন পরে। আসার সময়ই পায় না, এমন ঘুমিয়ে পড়ে স্কুল থেকে এসে। টপলু, তুই কতদিন পর ছাদে এসছ? কতদিন পরে? একদিন পরে। লাস্ট 6 থেকে 7 মাস ধরে কাকেরা এই আম গাছটাকে অধিগ্রহণ করেছে। তারপর থেকে কাকেরা এখানে কাউকে আসতে দেয় না, একটু কাছে গেলেই হয়েছে চিৎকার চেঁচামেচি। শুধু না, সরে গেলে অন্য কাকেরা চেঁচামেচি শুরু করবে। আর ওই দেখো, ওইখানে দূরে বসে দুটো কাক পাহারা দিচ্ছে, মানে এই আম গাছটাকে ঘিরে প্রচুর কাক টাক বসে থাকে। হ্যালো সবাইকে, আমি আত্রি, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আজকে বুধবার, এখন বাজে হচ্ছে বিকেল 5:30 মতন বাজে। তো টপলুর সঙ্গে সঙ্গে আমিও অনেক দিন পরে ছাদে এলাম। মানে টপলু না এলে আমার আর আশা হয় না, মানে ও ঘুমায়, আমি ওকে রেখে আর একা একা ছাদে এসে আমি কী বা করবো। তো এখন সমস্ত বিকালবেলা বাবা সব গাছে জল টল দিচ্ছে। আর কতক্ষণ ধরে টপলু তুই হাত ধুবি? না কেন? সারাক্ষণ জল নষ্ট একদম না, জল নষ্ট করতে নেই টপলু, একদম না। আর চালাবে না, এটা চালাতে শিখে গিয়ে যে কি সমস্যা হয়েছে না টপলু, একদম না। ডোন্ট ওয়েস্ট ওয়াটার। চলো চলো, চলে এসো। রাত্রের জন্য আজকে 1 পিস গন্ধরাজ মোমো এনেছি, আর নিজের হাতে আজকে মেয়েটাকে আমি সার্ভ করে খাওয়াবো। কতটা কিপটে কেন একটা বর হতে পারে। কেন কেন? কৌশবকে আমি বলেছিলাম মোমো স্টেশন থেকে একটু মোমো আনো, আমি আর বেরোবো না, নিয়ে আসো। আরে ঘটনাটা কি হয়েছে বলো তো, মোমো স্টেশনে এখন গন্ধরাজ মোমো নতুন বানানো শুরু করেছে, তো আমাকে মনে হচ্ছে একটা প্রায়োরিটি কাস্টমার হিসেবে ওরা সবাইকে একটা করে দিচ্ছে। দেখো সব কাস্টমারদের একটা করে দিচ্ছে। ও কিরকম কিপটা, তা যখন তুমি দেখলে তা তুমি আর এক প্লেট গন্ধরাজ মোমো নিয়ে নাও। গন্ধরাজ মোমো তো ঠিক কতটা গন্ধ বেরোচ্ছে। আমার দরকার নেই তো, আমি খেতে ভালোবাসি। কি উপর দিয়ে সরিয়ে দেবো? না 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 না, একদম না। এই সাইডটাই দাও, সাইডটাই দাও। আর তুমি নিজের জন্য আনোনি কেন? আমি আজ মুড়ি খাবো, ওটাই তো দেখালাম যে আমার ডেডিকেশন টুয়ার্ডস মাই ওয়াইফ। বাবা, এটা আবার দেখানোর কি আছে? হ্যাঁ, সেটা একটা ইমপ্লিসিট, তুমি তো মানতে চাও না, তাই দেখালাম জনসমক্ষে। এই গন্ধরাজ মোমোটা চাপা পড়ে গেছে, ইস আর এক প্লেট আনতে পারতে। দূর, আগে খেয়ে দেখো কিরকম করেছে। খাও খাও খাও। সোদপুরে প্রথমবার নয়, আমাদের বাড়িতে প্রথমবার গন্ধরাজ মোমো। গন্ধরাজটা দিয়ে স্টার্ট করো। এ কি সাদাটা হচ্ছে রজনীগন্ধা, আর ওইটা হচ্ছে গন্ধরাজ, বুঝতে পেরেছো? না, এটা তো তুমিও খাবে। এই সস মাখানোটা আমি খাবো না, কোনো গন্ধই তো নেই মনে হচ্ছে তোমাকে দেখে। ভালো সত্যি? এই তোমরা মোমো স্টেশনে একবার মোমো খেও। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে যে মোমো স্টেশনটা কোথায়। মোমো স্টেশন ইজ বিসাইড সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে গুরু নানক ডেন্টাল কলেজের দিকে যেতে গিয়ে একটুখানি এগিয়ে গেলেই ডান হাতে পড়বে মোমো স্টেশন। আপনাদের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে মোমো স্টেশন। আমাকে এতটা দিতে হবে না গো, আমাকে একদম অল্প। আরো না না না, আরো দুটো খেয়ে দেখি কোনটা বেশি ভালো। দাঁড়াও। না না, গন্ধরাজ মোমো তো, এই গন্ধরাজের কোনো গন্ধ আছে? বাট আমাদের যে নরমাল যে মোমোটা, মানে রজনীগন্ধা মোমো, নরমাল যে মোমো, হ্যাঁ অসাধারণ অসাধারণ। আরেকজন কিন্তু গন্ধরাজ মোমোটা ভালো লেগেছে, বাট এটার আগে না, এটা বেশি ভালো। আরেকজন তীর্থের কাকের মতন অনেকক্ষণ দাঁড়িয়ে বসে পড়েছে। ও কি একটুখানি পাবে? আচ্ছা, ও চিকেন খায় না তো, এটার মাঝে কেমন রে? তুই মোমোকে খেয়ে নিলি? হ্যাঁ, নাও মুড়ি, শুকনো মুড়ি, শুকনো মুড়ি। চানাচুর? তুমি তো বললে শুধু মুড়ি খাবে, চানাচুর দেবো না, শুধু মুড়ি খাও। বাতাসা খাবে? বাতাসা দিয়ে মুড়ি খাও, চানাচুরের থেকে বেটার। খাও, বাচপন ফিরে পেয়েছে। আমি অফিসের কাজটা এগিয়ে রাখছি। আচ্ছা আচ্ছা, অফিসে নিচ্ছি রোজ টিফিনে, কালকে দুটো লঙ্কা নিয়ে যেতে হবে, সেগুলোকে প্রিপেয়ার করে রাখছি। সারাদিন ধরে গুছিয়ে রাখার পরে খাটটার কি অবস্থা করে গেল দেখো। মানে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে বাটি এখানেই রেখে চলে গেছে। এখন এগুলোকে গুছোতে হবে। টপলু এখন গেছে দাদা মোমোর কাছে। প্রথমে ভাবলাম যে টপলুকে পড়াশোনা করে তারপরে পাঠাবো, তারপরে দেখলাম যে না, আমি একটু রান্না করে নিই, তারপরে টপলু দাদা মোমোর ওখান থেকে ঘুরে আসুক, তারপরে টপলুকে পড়তে বসাবো। এই গোছানোটা নিয়ে মনে হয় আজকে 17তম বার আমি বিছানা গোছালাম। অত্যন্ত সুন্দর করে সমস্ত কিছু একদম তৈরি। আজকে আমাদের পরবর্তী নিবেদন চিকেন স্যালাড। চিকেন স্যালাড এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি, রেসিপি সেইভাবে দেখানোর কিছু নেই, তবু ওই ছোট্ট করে একটুখানি একটু দেখেই নাও ঝগড়াটা হচ্ছে, এই আর কি।
চিকেন স্যালাড বানানোর জন্য তোমরা যে কোনো ভেজিটেবলস ইউজ করতে পারো। আমি এখানে বাড়িতে যা যা ছিল কয়েকটা নিয়ে নিয়েছি। তো প্রথমে মিষ্টি আলু আর গাজরটাকে আমি একটুখানি ফ্রাই করে নিচ্ছি, কারণ এটা হতে একটু বেশি সময় লাগে। তারপরে আমি অ্যাকচুয়ালি রান্নাটা স্টার্ট করব। তো ফার্স্টে এটাকে 3 থেকে 4 মিনিট একটু হাই হিটে ফ্রাই করে নিতে হবে। এটা ফ্রাই করা হয়ে গেছে, এইবারে তুলে রাখছি। এটা চাইলে তোমরা হালকা একটু সেদ্ধ করে তারপরেও এখানে অল্প করে ফ্রাই করে নিতে পারতে। ওই তেলেই এবারে একটু রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, করে দাও। এবারে চিকেনের পিসগুলো অ্যাড করে দেবো। স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, যে যেরকম ঝাল খাও অ্যাড করবে। অল্প একটুখানি পাতিলেবুর রস অ্যাড করে দিচ্ছি। এটাকে 2 মিনিট মতন একটুখানি কুক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে 5 মিনিটের জন্য একটু হতে দেবো। এখানে চিকেন মোটামুটি হয়ে গেছে। এইরকম সময় ক্যাপসিকাম আর পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এবারে হাই হিটে এটাকে একটুখানি 1-1.5 মিনিট মতন একটু ফ্রাই করে নেব। এবারে আগে থেকে ভেজে রাখা গাজর আর মিষ্টি আলুটা দিয়ে দিলাম। আগে থেকে সেদ্ধ করে রাখা সুইট কর্ন আর কড়াইশুঁটিটা অ্যাড করে দিচ্ছি। অল্প একটুখানি গোলমরিচ অ্যাড করছি, একটুখানি টমেটো কেচাপ অ্যাড করছি, খুব সামান্য। এবারে এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব আর 1 মিনিট মতন একটু রান্না করে নেব। তাহলেই কিন্তু আমাদের এই স্যালাডটা একদম রেডি হয়ে যাবে। টপলু ওঠো ওঠো, পড়ার সময় শুতে নেই, ওঠো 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 ওঠো। টপলু বলো জ্যাক এন্ড জিলটা বলো তো, জোরে জোরে বলবে। went on the hill to fetch pail of water and then fell down Brooklyn's ground and Jill came tumbling after. Jingle bell, jingle all the way. What fun is to ride in a one-horse open sleigh. Hey, jingle bell, jingle all the way. এটা দেখতে যতটা ডেলিশিয়াস হয়েছে, খেতে ঠিক ততটাই ভালো হয়েছে ধরুন। এইরকম একটা কিপটে বর যে গন্ধরাজ মোমো একখানা আনে, তাকে এরকম একটা ভালো খাবার। গন্ধরাজ মোমো একখানাই দিয়েছে আমাকে প্রায়োরিটি কাস্টমার হিসেবে, তোমাদের যেরকম আমি বললাম। যাই হোক, খেয়ে দেখা যাক। এটা খেয়ে দেখার কিছু নেই, এটা অসাধারণ খেতে হয়েছে। যারা আমার এক এক্সপ্রেশন দেখে বোর হয়ে গেছো তাদের জন্যই বলবো, এটা অত্যন্ত জঘন্যতম হয়নি, অসাধারণ। এটা ভালো হয়েছে, খুব ভালো, বেশ ভালো হয়েছে। আমার চশমার ফ্রেমের যে ডান্ডিটা পুরো ভেঙে গেছিলো, তো কৌস্তবকে বললাম যে ঠিক করে নিয়ে এসো। তো ঠিক আর হয়নি, অন্য একটা ফ্রেমে বসিয়ে নিয়ে চলে এসেছে। তো এই ফ্রেমটা খারাপ হয়নি। আর কতটা মোটা কাঁচটা একবার দেখো, কতটা মোটা দেখো। সেই হরলিক্স আগেকার দিনে শিশিগুলো পাওয়া যেত না, ওর পিছনের এটার মতন, কি মোটা বাবা। এর মধ্যে একজন জিজ্ঞাসা করেছিল যে দিদি তুমি কি সারাক্ষণ লেন্স পরে থাকো? তো ম্যাক্সিমাম টাইমটাই লেন্স পরে থাকি। আবার কখনো কখনো ধরো একদিন লেন্স পরলাম না, সেদিন চশমা পরলাম। বাট আমার চশমাতে প্রচন্ড প্রবলেম হয়, আর লেন্স আমি মানে বেশ দীর্ঘ অনেকটা সময় ধরে পড়ছি। চশমাটা পরে না আমার এই জায়গা দুটো পুরো দাগ হয়ে যায়, আর এত ভারী। এরকম একটা দিদিমণি দেখতে হয়ে যায় তখন প্রচন্ড ভয় লাগে, হেডমিস্ট্রেসের মতন লাগে। দেখেছো তোতলা হয়ে যাচ্ছে। আমি এমনি লোকের নামে তোতলা আছি, আমি এইচটি, আমি হালকা তোতলা। তো ওই কি বলে, এই জায়গাটা পুরো দাগ হয়ে যায়। গরমে এত বিরক্ত লাগে না, 14 বার ওই চশমাটা নেমে আসে ঘামে, মানে আমার একদম ভালো লাগে না। তো তার জন্য লেন্স পরি। তো টাচউড, এটা কি উড নাকি প্লাইউড? এটা টাচ প্লাই। টাচ প্লাই না বাবা, টাচউড খুব একটা প্রবলেম হয় না। মাঝে মাঝে একটু ইনফেকশন হয়, সেটা রেয়ার, বাট খুব একটা প্রবলেম হয় না, চলছে এইভাবেই। তো আজকে ব্লগটা এন্ড করবো, তার আগে একটা বার্থডে উইশ আমাদের করার ছিল। আমরা মানে আমি অ্যাকচুয়ালি পুরো স্কিপ করে গেছি ব্যাপারটা, কারণ আমি কমেন্টটা দেখেছি অনেক পরে। তো চন্দ্রিমাদির জন্মদিন ছিল 17 তারিখ, অনেকটা দেরি হয়ে গেছে। বিলেটেড হ্যাপি বার্থডে দিদি, খুব ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেকটা দেরি হয়ে গেল উইশ করতে, তার জন্য সরি ফর দ্যাট, কিন্তু বিলেটেড হ্যাপি বার্থডে একদম। তো চলো আজকের মতন টাটা। যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। যদি এই যে লাইক
লাইক। যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ Please সাবস্ক্রাইব আমার subscribe. চ্যানেল। তো চলো আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে